আসসালামু আলাইকুম। আমাদের সামনে যে বাইকটি দেখতে পাচ্ছেন, বাইকটির সাউন্ড শোনেন। এই তো বাইকটির সাউন্ড শুনলেন। তো এখন আমরা খুলে নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখেন কোন কোন জিনিসের প্রবলেম হয়েছে আর আমরা কোনটা চেঞ্জ করব। তো এই যে দেখেন কানেক্টিং রডের সাউন্ড আর কানেক্টিং রড বসতেছিল। আর আমরা এই তো দেখেন এগুলো সবগুলো মালামালগুলো কিনে নিয়েছি আর সবগুলো বিয়ারিং আমরা লাগাচ্ছি হচ্ছে NTN।
তো আমাদের গিয়ার বক্স সাইড একদম ওকে করা হয়েছে। এখন আমাদের যে কাজগুলো আছে, কাজটা হচ্ছে হেড সিলিন্ডার এবং কিকার সাইড ওকে করার। তো এটা আমরা ওকে করে নিব। ওকে করে নিয়ে কমপ্লিট করে আপনাদেরকে সাউন্ড আমরা শোনাবো, দেখতে থাকুন। তো এই তো এখন আমরা যেটা করে নেব সেটা হচ্ছে গাড়ির এখানে টার্মিনটা মিল করে আমরা টার্মিনটা ওকে করে দিব। আর টার্মিনটা ওকে করে দিয়ে গাড়িটা মানে ইঞ্জিনটা বডিতে উঠায় নিব। আর উঠায় নেওয়ার পরে আপনাদের যেটা আপনারা শোনার জন্য অধীর আগ্রহে বসে আছেন, সেই আমরা সাউন্ডটা শোনাবো। তো যাই হোক, এতক্ষণ অবধি ফুল ভিডিও আমাদের দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, আপনারা আমাদের জন্য একটু দোয়া করবেন, আমরা যেন সর্বদাই প্রতিটা কাস্টমারকে সঠিক সেবা দিয়ে আসতে পারি এবং আপনারা গাড়ি নিয়ে আসেন তাদেরকে যেন আমরা সব সময় সঠিক সেবা দিয়ে থাকতে পারি। যাই হোক, দেখতে থাকুন। তো গাড়ি যেহেতু কমপ্লিট হয়ে গেছে, এবার সাউন্ড শোনেন। তো এই তো বাইকটির সাউন্ড আপনারা শুনলেন। ধন্যবাদ। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টসের মাধ্যমে জানাই দিবেন।